জ্বর নিয়ে কথা বলতে গেলে প্রথমে আমরা জ্বর কী জিনিস সেটা বুঝতে চেষ্টা করি। আমাদের শরীরের একটা স্বাভাবিক তাপমাত্রা আছে। আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 97 থেকে 99 ডিগ্রি ফারেনহাইট, কিংবা যদি সেলসিয়াস স্কেলে বলি 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস। এর চেয়ে যদি বেড়ে যায়, অর্থাৎ 100 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি যদি তাপমাত্রা হয়, তাকে আমরা জ্বর বলি। জ্বরের বহুবিধ কারণ আছে। ভাইরাস জ্বরের অন্যতম প্রধান একটি কারণ। তাহলে আমরা চলুন জেনে নেই কোন কোন ভাইরাসের কারণে জ্বর হতে পারে। ভাইরাসের মধ্যে সবচাইতে প্রাসঙ্গিক নাম হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জার কারণে জ্বরটা বেশি হয়ে থাকে। এছাড়া হাম, তারপরে মাম্পস, তারপরে রুবেলা, তারপরে রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, তারপরে প্যারাইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এছাড়াও হাল আমলের কোভিড-19 এই ভাইরাসটিও জ্বরের কারণ হতে পারে।